এই দেখো আমাদের খেলনা কত ভালো। হ্যাঁ, এটা অনেক ভালো। আর দেখো এটার মধ্য দিয়ে আওয়াজ আসছে। তোমরা আমাকে একটু খেলতে দাও। না, দেব না। আরে সুটকি, তুমি এখানে কি করছো? ভাইয়া, আমার এটা চাই, আমাকে খেলতে দিতে বলো। তোমরা সুটকিকে খেলতে দাও। না, আমরা দেব না। তোমাদের দেওয়া লাগবে না। আমি সুটকির জন্য খেলনা বানিয়ে দেব। চল সুটকি এখান থেকে। আরে এখানে এটা কি পড়ে আছে? এটা তো একটা কাঠ। এটা দিয়ে সুটকির জন্য খেলনা বানাতে পারবো। প্রথমে আমি এটা লম্বা করে কেটে নেই আর এটার উপরে খেলনা ড্রয়িং বানাই। এখন সবগুলো কেটে নেব। এগুলো জোড়া লাগিয়ে দেব। দেখো ও কত কষ্ট করছে, কিন্তু ওর ভিডিওতে কেউ লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। না, সবাই আমার ভিডিওতে লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। হ্যাঁ, দেখবো নে। এখন এটার সব পার্টগুলো একটা একটা করে জোড়া লাগিয়ে নেব। এখন শুধু কালার করা বাকি আছে। এখন কালার করে নেব। ভাইয়া, এই নাও ব্রাশ। এখন এটাকে হলুদ কালার করে নেব। ওয়াও ভাইয়া, এটা অনেক ভালো হয়েছে। আর এটা পুরো তৈরি হয়ে গেছে। এটা চলতেও পারে।